আচ্ছা, আর এইগুলো দীর্ঘদিন ধরে বাচ্চা দেওয়ার ক্যাপাবিলিটিও রয়েছে, কেন বলেন তো? এটা বডিটা বেশ দারুণ। আর কোন একজন খামারে আমাকে, খুব পুরনো একজন খামারে বলেছিলেন যে গারল খামারগুলো একটু বডি ভালো এবং শরীর স্বাস্থ্য ভালো আছে, যেগুলো মাজা ষাট, সেই গারলগুলো প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করতে পারে, প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করতে পারে, দীর্ঘদিন ধরে বাচ্চা দেয়। তো এই জন্যই কি আপনারা যারা খামারি তারা এরকম হাই ক্রচ বিটের গারল, ধাড়ি গারল দিয়ে খামার শুরু করেন? এইগুলো প্রোডাকশনের জন্য এগুলো ফার্স্ট, প্রথম কথা। দুইবার বাচ্চা, 13 থেকে 14 মাস লেগে যায় যে দুইটা বাচ্চা পেতে। 7 মাস, বছরে 4টা, 1 বছর, 12 মাসে 4টা। আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে যে 4টা গারল দেখতে পাচ্ছি আমরা, সব প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, খুবই শক্তিশালী গারল। একদম গারলের মতনই বডি, কিন্তু লেজটা একটু শেড, মানে শর্ট। এইগুলো হচ্ছে আপনার হাই ক্রস। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার চারুলিয়া গ্রামে। আমরা এসেছি রাশেদ ভাইয়ের একটি গারলের খামারে। প্রিয় দর্শক, এখন আমরা দেখব যে রাশেদ ভাইয়ের যে খামার রয়েছে সেই খামার থেকে বেশ কিছু ভালো জাতের হাই ক্রচের গারল এবং হাই ক্রচের এই ধাড়ি গারলগুলো দিয়ে একজন নতুন কৃষি উদ্যোক্তা কিভাবে গারল খামার শুরু করতে পারে, এবং এই হাই ক্রচের যে ধাড়ি গারলগুলো রয়েছে সেই ধাড়ি গারলগুলোর দাম কেমন ইত্যাদি বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তার খামারের বেশ কিছু গারল, চমৎকার কিছু গারল, এই যে দেখতে পাচ্ছি আমরা, এই গারলগুলো এখানে চড়তেছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি এই ধাড়ি গারলগুলো আজকে ইয়েতে কেমন রেট এবং কেমন বাজারে আজকের বাজারে তারা কেমন রেটে এই গারলগুলো বেচা কেনা করছে। চলেন আমরা কথা বলে দেখব। ওই যে দেখেন আমাদের কৃষি উদ্যোক্তা রাশেদ ভাই তার গারলগুলো এই যে দেখেন, এই যে নিয়ে এসেছে। চলেন আমরা একটু কথা বলে দেখব। এই যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন? এই যে আমরা গারলগুলো দেখতে পাচ্ছি, এটা তো বিশাল বডি এবং বিশাল কিছু গারল, হাই ক্রচের গারল। আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন যে আপনারা যারা রেল সোল গারল খামারি, তারা যে গারল খামারগুলো শুরু করেন, তারা আমরা প্রায়শই দেখি আমরা যে এরকম ভালো জাতের কিছু ধাড়ি দিয়ে গারল খামার শুরু করেন। তো আপনারা এইরকম ক্রস বিটের ধাড়ি দিয়ে গারল খামার শুরু করেন কেন? এইগুলো আপনার লাভবান বেশি, 2টা করে বাচ্চা দেয়, বাচ্চার কোয়ালিটিও মনে করেন ভালো হয়। বাচ্চার কোয়ালিটি ভালো হয়, 2টা করে। জি, 100 যদি পাঠার প্রোডাকশন দেওয়া যায় আপনার বাচ্চা 100 হয়। হাই ক্রস নাই, এরকম দেখে বুঝে আপনার নিতে হবে। আচ্ছা, বসেন। এরকম দেখে হাই ক্রস বিটের গারল। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের যে গারলগুলো। আচ্ছা, এই যে গারলটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে গারলটা দেখতে পাচ্ছি, এটা বডি অনুযায়ী ওজন কতটুকু আসবে? ওজন আপনার 35 কেজি মতো আসবে। 35 কেজি ওজন আসবে। বাটা ওজন 35 কেজি, হয়তো 2-1 কেজি। আচ্ছা, এটা মাংস, এখান থেকে মাংস কতটুকু আসবে? মাংস আপনার যদি 35 কেজি লাইভ ওয়েট হয় আপনার 18 কেজি, 18 কেজি না হলে মিনিমাম 18 কেজি হয়, 17 কেজি হবে। 17-18 কেজি মিনিমাম মাংস হয়। সো প্রিয় দর্শক, আমরা যেটা আপনার দেখাচ্ছি, এই যে গারলটি ভাই ডিমান্ড করছে যে গারলটির যদি লাইভ ওয়েট হয় 36 কেজি বা 35 কেজি যদি লাইভ ওয়েট হয়, তাহলে এটা যদি অর্ধেক করি আমরা, অর্ধেক হিসাবে আসে 18 কেজি বা 17 কেজি এটা মাংস আসবে। আচ্ছা, এখন গারলের মাংসের ওজন কেজি কত করে? কেজি মনে করেন 850 টাকা 900 টাকা। 850 টাকা 900 টাকা কেজি। তাহলে এই গারলটার অনুযায়ী, বডি অনুযায়ী, শুধু মাংস অনুযায়ী দাম চলে আসে প্রায় আপনার 16,000 টাকা, প্রায় 16,000 টাকা, তাই না? আচ্ছা, এইটা কত মাসের, এটা এই ধাড়িটা কত মাসের, কত বছর? দ্বিতীয়বার বাচ্চা দেবে। তার মানে 1 বছর 1.5 বছর বয়স, 2 বছর। প্রিয় দর্শক, এই যে দেখেন 2 বছর বয়সে একটি
চমৎকার একটি ধাড়ি গাড়ল, এই যে দেখেন চমৎকার এই ধাড়ি গাড়লটি ভাই দাম বলতেছে, ভাই এটার দাম কত রাখবেন যদি কোনো ভাই নিতে চাই? 14.5 দাম চাচ্ছে, 14 হলে মনে করেন ছেড়ে দেব। 14,000 টাকা, 16,000 টাকা তো মাংসই বাজাবে। এটা হাই ক্রস তো আপনার লেজ শর্ট, দেখেন বডি কিন্তু গাড়লের মতো, এইগুলো হচ্ছে আপনার হাই ক্রস। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, ভাই বলছে এই গাড়লটি 14,000 টাকা হলে এই গাড়লটি সেল করে দেবে। এই যে দেখেন হাই ক্রস বিটের একটি চমৎকার গাড়ল, 14,000 টাকা, মাত্র 14,000 টাকা হলে এই গাড়লটি বেচা কেনা করবে ভাই। এই যে দেখেন এই যে গাড়লটি, বসেন ভাই বসেন। আচ্ছা এ তো আপনার সেই দুম্বা চাষের মতোই অনেকটা, দুম্বার 2 মণ হয়, এটার 1 মণ হচ্ছে। এবং একটা ছাগল পালন করে প্রায় 2 বছর না হলে সেই ছাগলটা বেচা কেনা করা যায় না, কিন্তু একটি গাড়ল 1 বছরের মধ্যেই বেচা কেনার জন্য উপযোগী হয়ে যাচ্ছে এবং ছাগলের থেকেও বেশি দাম পেয়ে যাচ্ছে। তাহলে এই গাড়লটি যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চায় তাহলে আপনি এটার দাম রাখবেন মাত্র 14,000 টাকা। আমরা একটু ভালো করে দেখাই প্রিয় দর্শক, এই যে দেখেন একটু আলাদা করে যদি আমি দেখাতে পারতাম ভালো হতো, একটু আলাদা করেন। হ্যাঁ এই যে দেখেন প্রিয় দর্শক, মাত্র 14,000 টাকা দাম নেবে এই গাড়লটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার ব্রিড এবং চমৎকার বডির এই গাড়লটি মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলে ভাই এই গাড়লটি দিয়ে দেবে। এই যে দেখেন চমৎকার এই গাড়লটি 14,000 টাকা। ভাই যখন কোনো ভাই আসবে তখন আবার বলবেন না তো যে 14,000 টাকা না ভাই, বলবো সেটাই নেবো ভাই, যেটা বলবেন সেটাই নেবো, কম নেবো তো বেশি নেবো না। কম নেবেন তো বেশি নেবেন, অথবা 500 টাকা কমবে কিন্তু বাড়বে না। মাত্র 14,000 টাকা দিয়ে যদি আপনারা গাড়ল ক্রয় করতে চান প্রিয় দর্শক, প্রেগনেন্ট, জি আপনার 3 মাস 3 মাস 3.5 মাসে প্রেগনেন্ট, 1 থেকে 1.5 মাসের মধ্যে 2টা বাচ্চা আসবে, প্রত্যেকবারে 2টা করে বাচ্চা পাবে। আর যদি ভালো 100% দিয়ে তাহলে তো আপনার 100% বাচ্চা, 80% আসবে, 90% 80% বাচ্চা, চরম কোয়ালিটি। রাইট, তাহলে এটার দাম আসবে মাত্র 14,000 টাকা। 14 নিচে কিন্তু দেওয়া যাবে না প্রিয় দর্শক, 14 নিচে কিন্তু এই গাড়লগুলো পাবে না। কিন্তু আমি আপনাকে আমার ইয়ে থেকে বলতে পারি এই গাড়লগুলো সচরাচর দাম বলে 20,000, 22,000, 25,000 এরকম দাম বলে। ঠিক আছে, এরপরে যে গাড়লটা দেখতে পাচ্ছি ভাই, এই গাড়লটি এটা কিন্তু ক্রস বিটের, এইটা বয়স কেমন হবে ভাই? এটা আপনার নিউ প্রেগন্যান্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট। প্রথমবারের মতো যদি নিউ প্রেগনেন্ট হয়, বাট এটা তো বডি একবারে সেই আপনার বিশাল, মনে হচ্ছে যেন আপনার মাইক্রো গাড়ির মতো শেপ। এটার গ্রোথ ভালো ভাই, গ্রোথ ভালো না? আসলে প্রিয় দর্শক যখন গাড়লকে ক্রস করানো হয়, প্রত্যেকটা গাড়লকে যখন ক্রস করানো হয়, ক্রস করলেই তার জাত উন্নয়ন ঘটে। এটি একটি হাই ক্রস ব্রিডের একটি গাড়ল। দেখেন প্রিয় দর্শক চমৎকার, আপনারা যদি বডিটার দিকে দেখেন, আমি অনেক দূর থেকে ক্যামেরা দেখাচ্ছি, চমৎকার বডির একটি গাড়ল। আচ্ছা ভাই এটার ওজন কত আসতে পারে? এটা বর্তমান ওজন আপনার 40 কেজির কাছাকাছি যাবে। 40 কেজির কাছাকাছি যাবে প্রিয় দর্শক, 40 কেজির কাছাকাছি যাবে। তাহলে ভাই এটা তো মাংস উৎপাদনের জন্য তো ভালো। জি, হিসাবে যেটা পাচ্ছে মাংস উৎপাদনের জন্য এই গাড়লগুলো করতে পারে 20 কেজি। আচ্ছা, যদি এই গাড়লটি যদি প্রথমবারের মতো প্রেগনেন্ট, নিউ প্রেগনেন্ট এই গাড়লটি যদি আপনার খামার থেকে কেউ ক্রয় করতে চায়, কত টাকা দাম রাখবেন? এটা 15,000 টাকা হলে এই গাড়লটি দিতে পারবে, হয়তো বা 200-500 টাকা এদিক ওদিক হতে পারে। টাকা থাকলে আমি নিয়ে যেতাম, মানে ধাড়িটা ফ্রি হয়ে যাবে প্রিয় দর্শক। ধাড়ি এই গাড়লটা এই যে গাড়লটি প্রথমবারের মতো প্রেগনেন্ট, 2টা বাচ্চা দিবে। 2টা বাচ্চা যদি 3 মাসেও 4 মাসে গিয়ে যদি বেচা কেনা করে তাহলে ওখান থেকে 14,000 টাকা চলে আসবে। অর্থাৎ যে দামে ধাড়ি গাড়লটা ক্রয় করে যাবে, এই গাড়লটার বাচ্চা 2টা বিক্রি করেই দাম উঠে যাবে, আর এই গাড়লটা থেকে যাবে এবং প্রত্যেক বছরে আবার বাচ্চা দেবে। জীবনে ঠকবে না যদি এরকম গাড়ল নিতে যায় প্রিয় দর্শক। আপনার বেশি হলেও কিন্তু আপনার টাকায় ঠকলে কোনো ব্যাপার না, কিন্তু মালে ঠকবে না। 100% মনে করেন 1 থেকে 1.5 মাস পর 2টা বাচ্চা দেবে। আপনি বডি দেখি তো বুঝতে পারছেন, তো প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, নতুন আপনার প্রথমবারের মতো। এটা আপনার দ্বিতীয় চমৎকার বডির একটি গাড়ল ভাই। এই গাড়লটি ভাই বলছে মাত্র 15,000 টাকা। এটা ওজন আসবে 40 কেজি। আপনারা যখন আসবেন তখন কম হবে না, পাশে থেকে একজন ওই কথাই বললো, ওজন করে দিতে পারবো। আচ্ছা, ওজন করে যদি কেউ ওজন করে এবার নিতে চাই তাহলে ওজন হিসেবে দাম কেমন আসবে? কত টাকা কেজি? 400 কেজি না 500 টাকা? 450 টাকা এরকম। তাহলে তো সেই লস করবে, সে লস করবে না। 40 টাকা করে যদি 500 টাকা কেজি আপনি বেচা কেনা করেন তাহলে 20,000 টাকা হয়, কিন্তু আপনি দাম ধরছেন কত? 15,000 টাকা। 15,000 টাকা প্রিয় দর্শক, ফিক্সড রেট, কম হবে না। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই গাড়লটি দেখছেন এই শেপের,
এই শেপের এই গারলটি আপনারা এসে জিজ্ঞেস করবেন আর কমেন্ট করবেন। ভাই যদি বেশি দাম চায়, আপনারা গারল ক্রয় করতে যদি বেশি দাম চায়, তখন আমাদের কমেন্ট করে বলবেন। আপনার ভিডিও দেখে আমার কাছে অনেকজন এসেছে, আচ্ছা, মানে যে দাম চাইছে এর আগে তার চাইতে অনেক কম দিচ্ছে, তারা অনেক খুশি হয়েছে, আমার সাথে রেগুলার যোগাযোগ করে তারা। সো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এবং আপনারা ভাইয়ের কাছে আসবেন, এই সুসম্পর্ক থাকবে। কেননা মানুষ হিসেবে আমি আবারও বলছি, সে মানসিক দিক থেকে চমৎকার মানুষের মনের একজন মানুষ। প্রিয় দর্শক, আপনার কাছে আসবেন, এসে গারলগুলো দেখবেন। তাহলে এই দুইটা গারল দেখলাম, এর পরের গারলটি দেখি ভাই। এইটা আপনার দ্বিতীয়বার প্রেগনেন্ট, কিন্তু এর তো বডি বেশ একবারে চারপাশে বেশ পেটানো বডি, 100% পাঠার মনে করেন। বুঝতে পারছি, একটা চমৎকার বডির একটি গারল। প্রিয় দর্শক, এই যে দেখেন এই গারলটা, এই যে এটা হাই ক্রস বিটের একটি গারল। ভাই এটা প্রেগনেন্ট কতদিন কাল? এটা ভাই আপনার 3 মাস 3.5 মাস। 3 মাস 3.5 মাস প্রেগনেন্ট। বাচ্চা পাবে কয় মাস পরে? মনে করেন 1.5 মাসের ভিতরে বাচ্চা হবে। 1.5 মাসের মধ্যে বাচ্চা পাবে, অর্থাৎ 5-5.5 মাসের মধ্যে বাচ্চা পেয়ে যায়। না, জি জি। আচ্ছা, তাহলে এটা প্রথমবার প্রেগনেন্ট হচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে। এটা ওজন কতটুকু আসবে? এটা আপনার 40 কেজি। 40 কেজি ওজন আসবে। প্রিয় দর্শক, উনি মুখে বলছে, আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি। আপনারা কমেন্ট করে জানাবেন, কথার সাথে কাজের মিল না থাকলে আপনারা আসবেন, ওজন মেপে দিবে। যদি কেউ মনে করে যে 40 কেজি ওজন নাই, যারা আমাদের সাথে কমেন্ট করে বলতে চান, তাদের আমি বলবো আপনারা ওনাকে 500 টাকা করে কেজি দিবেন, আর ওজন দিয়ে মেপে দেখে নিয়ে যাবেন 40 কেজি। তখন আপনারা দামে ঠকবেন, তখন যাবে 20,000 টাকা। অনেক আছে মনে করেন 11,000-12,000 টাকা করে দেবে, সেইগুলো দেখাতে আমি একই কোয়ালিটি ঠিক আছে, 11-12,000 টাকা এরকম কোয়ালিটি দিবে, সেটা দেখাবে ভাই। এবার আমরা দেখি। এই যে প্রিয় দর্শক, এই যে বডিটার দিকে তাকান, এইটা যে বডি, এটা কিন্তু সিঙ্গেল বডি। আবার 3-4 বার থেকে গেছে। এইগুলা মনে করেন বলবে আমার সাথে দাম কম বলবে, মনে করেন তাদের কাছে আসছে, তখন এইগুলা দেবে, কিন্তু এরকম মাল দেবে না। ঠিক আছে। সো প্রিয় দর্শক, এই যদি আপনারা এই গারলটার দাম তখন কত আসবে ভাই? এইগুলা মনে করেন 12-12.5 এরকম, মাত্র 12 থেকে 12,500 টাকায় এই যে দেখেন প্রেগনেন্ট গারল আপনার পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, কিন্তু এটা ভাই বলে দিচ্ছে, আপনারা দেখে নেবেন, এইটার বডি কিন্তু পেটানো না। এইগুলা মনে করেন 14 নিচে কেউ দিতে পারবে না, যদি দেয় তখন মনে করেন এইগুলা দেবে, এইগুলার কথা বলে এইগুলা দেবে, এইগুলো দিবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা, তাহলে এই গারলটা ওজন আসবে প্রায় 40 কেজি। এটার দাম কত রাখছেন? কত রাখছেন দাম এটা? মনে করেন এইগুলা একসাথে যদি কেউ নেয় এরকম কোয়ালিটি, মনে করেন 14,000 টাকা করে দেওয়া যাবে। 14,000 টাকা। প্রিয় দর্শক, প্রথমবারের মতো প্রেগনেন্ট এই গারলগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান, রাশেদ ভাইয়ের কাছ থেকে 14,000 টাকা পাবেন। সো প্রিয় দর্শক, এটা প্রথম প্রেগনেন্ট, কিন্তু এটা তো বিশাল বডি ভাই, বিশাল বডি। আমার দাঁত দেখেন না, মিথ্যা কথা বলছি কিনা। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, দাঁত দেখেন, মিথ্যা কথা আমরা যে দুইটা দাঁত, এই যে দেখেন 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে। প্রিয় দর্শক, দাঁতটা ভালো করে দেখেন, এই যে 2 দাঁত দেখতে পাচ্ছি। ঠিক আছে, 2 দাঁত দেখেন কত বড় লম্বা, আপনার হাত লম্বা প্রায়। ঠিক আছে, ঠিক আছে প্রিয় দর্শক, এই যে হাই ক্রস যাকে বলা হয় এইগুলাকে। তাহলে এইটার দাম কত আসবে? মনে করেন ওই সেম দামই, মনে করেন একই দাম আসবে। তাহলে এটার দাম 30-40 38 থেকে 40 কেজি করে ওজন আসবে। এগুলো দাম রাখছেন 15,000 টাকা করে, 15,000 টাকা করে দাম রাখছেন। এবং প্রিয় দর্শক, আপনারা যারা মনে করছেন যে এই দামের থেকে কম দামে গিয়ে নিব, দিবে না, আপনারা অযথা আসবেন না। আপনারা যদি আসতে চান, তাহলে এরকম মাইন্ডসেট করে আসেন, এইরকম ব্রিডের এবং এইরকম বয়সের, এইরকম বডির হাই ক্রস বিটের এই গারলগুলো, প্রেগনেন্ট গারলগুলো আপনারা 14,000 টাকা করে ভাইয়ের কাছ থেকে পান। এবং এটা হচ্ছে আমার কাছে পাওয়া হচ্ছে সব থেকে নমিনাল রেট, সব থেকে নমিনাল রেট। এই রেটে সব থেকে কম রেটে আপনার এই গারলগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই, আমি আপনার একটু পরিচয় নিতে যাচ্ছি, একটু ঠিকানা বলেন। আমার ঠিকানা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা, দামোহদ উপজেলা, চারুলিয়া গ্রাম। মোবাইল নাম্বার বলেন। 01727 5827 01। আবার বলেন। 01727 5827 01। এই নাম্বারে সরাসরি এসে আপনাকে যদি এই নাম্বারে ফোন করে আসে, তাহলে আপনি মেহেরপুর অথবা চুয়াডাঙ্গা থেকে রিসিভ করে আনবেন। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, কেউ যদি মনে করে দেখবো দেখা। ও আপনারা যদি কেউ মনে করেন যে ভাইয়ের কাছে খামারে এখন কি পরিমাণ গারল আছে যদি দেখতে চান, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার এই নাম্বারে ফোন করে আপনার তার কোয়ালিটিগুলো যাচাই করে দেখে গারলগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি লং করবো না, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।